আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বন্ধুগণ, আশা করি ভালো আছেন। তো এই যে দেখুন, একটা মনসা এসি এটা চলতেছে, ঠান্ডা আসে না কেন সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সাথেই থাকবেন, আশা করি সাথেই থাকবেন। তো এই যে দেখুন, এসিটার গরম, কম্প্রেসারটাও গরম হয়ে গেছে, তাই বন্ধ করলাম এসিটা। এসিটা বন্ধ করে এই যে কম্প্রেসারটা গরম হয়ে গেছে, এখন পানি ডালছি। এই যে ক্যাপাসিটারটা খুলে ফেলছি, এই যে দেখুন তার ক্যাপাসিটারটা খুলে ফেলছি, এই যে তার সব খুলে ফেলছি। তো কেন খুলে ফেলছি সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো, বা ঠান্ডা কেন আসে না। তো এই যে দেখছেন, আমি যে ক্যাপাসিটারটা খুলে ফেলছিলাম, এই যে ওই ক্যাপাসিটারটা আর কি, এটা ওই ক্যাপাসিটারটা। তো কেন খুলে ফেলছি, ক্যাপাসিটারটা এই যে 55 ইউএফ। তো এই ক্যাপাসিটারটা কেন খুলে ফেলছি, সাথে থাকুন, আপনাদের সাথে সে বিষয়টা বলছি। তো এই যে আমি আর একটা ক্যাপাসিটার লইছি, এটা 50 +5%। তো বা ক্যাপাসিটার খারাপ হয়ে গেলে আমরা কীভাবে চেক করবো বা কী আসে বিষয়, সেই বিষয়টা আপনাদের সাথে করবো, যেহেতু এটা মিটারে আসলে চেক করার মতো না। তো সেই বিষয়ে আপনাদের সাথে একটু করতেছি। অনেকে আসলে হতভম্ব হয়ে থাকেন বা ক্যাপাসিটার থাকে না, কী করবেন। নাও মাই ডিয়ার ফ্রেন্ড, I want to share you something, and I show you already. This machine is working but not calling. Why is not calling? That's why I want to share you. And I opened already capacitor because there is too much sun. That's why I cannot talk. And after maybe mobile is screen is coming very high light, and we are suddenly cut the video. That's why I come the inside. And this capacitor, you see. And how can you want to check the capacitor, because meter is cannot possible the check capacitor. That's why I open and have the one situation you want to check. You see, there is also capacitor, maybe sometime is come outside. This is not label coming the outside. There is come the outside some there is no this is dust, no anything, not oil, not anything. But you have the one thing you can check. You put this label there, you see, I put the label. This capacitor is, you see, capacitor is very, this not sit not stand by the properly, because there is eye is not looking. That's why